আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে প্রেসার কুকারে ঝুরা মাংসের একটা ভিডিও শেয়ার করব। যারা প্রেসার কুকারে রান্না করতে পারেন না কিংবা নতুন, তাদের জন্য থাকছে অজানা বহু টিপস। তাহলে চলুন ঝটপট আমরা রেসিপিটি দেখে নেই আর জেনে নেই অজানা টিপসগুলো। প্রেসার কুকারে ঝুরা মাংস তৈরি করার জন্য আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ নিয়েছি। খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। তারপর প্রেসার কুকারের ভেতরে মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। এখানে আছে 2টা মোটা কালো এলাচ, 6-7টা সবুজ এলাচ, 3 টুকরা ছোট দারুচিনি, 6-7টা লবঙ্গ, 2টা তেজপাতা। এই মশলাগুলো এখন আমি প্রেসার কুকারের ভেতরে দিয়ে দিব। এখানে আছে 1 টেবিল চামচ ধনে গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ লবণ। এগুলো এখন আমি প্রেসার কুকারের ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে কিন্তু রসুনের চেয়ে আদার পরিমাণটা একটু বেশি আছে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ সরিষার তেল। হাফ কাপ থেকে 1 কাপ পরিমাণ পানি দিব। এর বেশি পানি কিন্তু প্রেসার কুকারে রান্না করতে গেলে দেয়া যাবে না। আজকে কিন্তু আমি 5.5 লিটারের প্রেসার কুকারে রান্না করছি। যারা 5.5 লিটারের প্রেসার কুকারে রান্না করতে চান, অবশ্যই 3 কেজির বেশি গরু মাংস কিন্তু 5.5 লিটারের প্রেসার কুকারে রান্না করা যায় না। ঢাকনা দিয়ে লক করে দিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে জাল দিয়ে একটা সিটি বা হুইসেল উঠিয়ে নেব। যখন দেখবেন একটা সিটি বা হুইসেল এসেছে, সাথে সাথেই চুলার ফ্লেমটা লো করে দিব 40 মিনিটের জন্য। যেহেতু মাংসের ঝুরা করব, তাই মাংসটা কিন্তু অনেক বেশি সফট হতে হবে। তাই 40 মিনিট অবশ্যই আমি অল্প আঁচে বা লো ফ্লেমে রেখে দিব। কিন্তু যারা কষা মাংস প্রেসার কুকারে তৈরি করতে চান, অবশ্যই চুলার ফ্লেমটা লো করে রেখে দিবেন 20 মিনিটের জন্য। 20 মিনিট লো ফ্লেমে রেখে দিলে কিন্তু আপনারা কষা মাংস ভালোভাবে তৈরি করে নিতে পারবেন। অলরেডি কিন্তু আমি আমার চ্যানেলে প্রেসার কুকারের ব্যবহার সম্পর্কে একটা ভিডিও আপলোড দিয়েছি। প্রেসার কুকারের ব্যবহার সম্পর্কে আমি প্রথম ইউটিউবে এই ধরনের ভিডিও আপলোড দিয়েছি, যেখানে প্রচুর কমেন্টস এসেছে। অনেকেই প্রশ্ন করেন, আপু প্রেসার কুকারের হ্যান্ডেলটা ঢিলা হয়ে গেছে কিংবা সেফটি ভালভটা লিক হয়ে গেছে, রাবার ছিঁড়ে গেছে। আপনাদের ক্ষেত্রে বলছি, প্রেসার কুকারের যাবতীয় জিনিস কিন্তু এক্সট্রাভাবে কিনতে পাওয়া যায়। আপনারা যেসব দোকান থেকে প্রেসার কুকার কিনেন তাদের সাথে যোগাযোগ করবেন, কিংবা মার্কেটের ভেতর 2-1টা দোকান থাকে যেগুলোতে প্রেসার কুকারের এক্সট্রা জিনিসগুলো কিনতে পাওয়া যায়। আবার প্রেসার কুকারের খুঁটিনাটি সমস্যাগুলো কিন্তু সেই সব দোকানে ঠিক করে দেয়। তাই মার্কেটের ভেতর সেই সব দোকানগুলো খুঁজে আপনারা এটা ঠিক করে নেবেন। হ্যান্ডেল ঢিলা থাকলে কিংবা সেফটি ভালভ লিক থাকলে কিংবা রাবার ছিঁড়ে গেলে কিংবা লুজ থাকলে কিন্তু প্রেসার কুকারের ভেতরে থাকা তেল ঝোল বাহিরে চলে আসে। তাই অবশ্যই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন এবং ঠিক করে নেবেন। অনেকেই আছেন নতুন, যারা প্রেসার কুকার ব্যবহার সম্পর্কে জানেন না। যখন আপনি প্রেসার কুকারে রান্না করবেন, দেখবেন শো শো একটা শব্দ আসে এবং এই শব্দ রান্না শেষ পর্যন্ত থাকবেই। এই শব্দটা অবশ্যই খেয়াল রাখবেন। অনেক সময় দেখা যায় যে প্রেসার কুকারের ভেতরে গ্যাসটা জমছে কিন্তু সিপি দিয়ে বের হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা চামচ বা খুন্তি দিয়ে প্রেসার কুকারের সিপিটা নাড়িয়ে দিবেন। দেখবেন চট করে সেই শব্দটা ভেতর থেকে বের হচ্ছে।
40 মিনিট লো ফ্লেমে রাখার পরে সরাসরি প্রেসার কুকারটা ট্যাপের নিচে দিবেন। ট্যাপের পানি উপর থেকে প্রেসার কুকারের উপর ঢেলে দিবেন। 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে প্রেসার কুকারের ভেতরে থাকা সমস্ত গ্যাস কিন্তু প্রেসার কুকারের গা দিয়ে বের হয়ে যাবে। আমি কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছি, চুলার ফ্লেমটা হাই করে দিয়ে জাল দিয়ে নিচ্ছি এবং এই গ্রেভি বা ঝোলটা আমি শুকিয়ে নেব। দেখতে পাচ্ছেন মাংস কিন্তু একদম সফট হয়ে গেছে। এখন আমি মাংসে বাগার দিব। প্যানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি, 1.5 টেবিল চামচ রসুন থেতে করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ 2-3টা কুচি করে কেটে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসে কিন্তু তেল উঠে এসেছে, ঝোলটাও কিন্তু শুকিয়ে গেছে। এর ভেতরে কিন্তু আমি চেরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। নেড়েচেড়ে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে রাখা মাংসগুলো এর ভেতরে দিয়ে দিব। মিডিয়াম থেকে মিডিয়াম হাই ফ্লেমে নেড়েচেড়ে জাল দিয়ে এই গ্রেভিটা আমি শুকিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ গরম মশলার গুঁড়া। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা শুকিয়ে গেছে, সেই সাথে তেল উঠে এসেছে। মাংসগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। যে কোনো মাংসের ঝুরা তৈরি করতে কিন্তু অবশ্যই চর্বিওয়ালা হাড়যুক্ত মাংসগুলো নেবেন, তাহলে কিন্তু এই ঝুরা মাংসগুলো খেতে বেশি ভালো লাগে। ঝুরা মাংস আমার রেডি হয়ে গেছে। তেলে কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছি। অসম্ভব টেস্টি ছিল এই ঝুরা মাংসের রেসিপিটি। আপনারা কিন্তু রুটি, পরোটা, নান কিংবা পোলাওয়ের সাথে এটা সার্ভ করতে পারেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।